আজ না আমি পনির মাখনি বানাবো। আর প্রথমেই মাখনি বানানোর জন্য দরকার টমেটো, অনেক টমেটো। সেগুলো আগে আমি কুচু কুচু করে কেটে নেব, আর তারপর একটু টুকু টুকু করে নিচে নেব, আর তারপর কচকচ কচকচ পেঁয়াজ, অ্যান্ড অফকোর্স পনির। আর পনির কাটার পর রান্না ফাটাফাটি। গলাটা একটু না বসে আছে, তাই দাঁড় করানোর জন্য স্টিম, অ্যান্ড তারপর জিম। আবার সেই খাতা কাটুনি। দেখো কত কিলো আমি তুলছি, 8 কিলো, ভাবা যায়। তারপর আবার বাইসেপস, দেখো বাইসেপস তো ফুলেই যাবে আজকে। আর তারপর আইসক্রিম, ঘুরু ঘুরু করে বাড়ি। টাটা।